হাই ফ্রেন্ডস, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা নিয়েছি হিউজ লাঞ্চ। কি কি আছে দেখি। এখানে আছে বাসমতি রাইস আর কি মটন স্পাইসি কারি। এটা দিদিভাই বানিয়েছে আজকে। তাহলে শুরু করছি লাঞ্চ। মানে মটনের গন্ধতে আর থাকতে পারছি না, রান্না করেছি। অনেকদিন খাওয়াও হয়নি মটন। মটন আমরা খাই না কারণ একটু শারীরিক অসুস্থতা ছিল, মানে এখন আর নেই, এখন অনেক দিন নেই। তাহলে শুরু করছি, আগে নিয়ে নি। মটন যখন রান্না হচ্ছে তখনই মনে হচ্ছে খাওয়া। এত সুন্দর গন্ধ। হ্যাঁ, হেভি। তোমার ইয়েতে যেন না পড়ে মোবাইল। আলাদা গ্রেভি নিয়ে নিলে ভালো হতো রে। দাঁড়া, আমি আলাদা করে একটু নিয়ে আসি। হয়ে যাবে না? না, হবে না, অনেক গ্রেভি আছে তোর। হয় তুই শুকনো শুকনোই খাস। না রে, অনেকটা গ্রেভি করি আমি। একটু গ্রেভি নিয়ে আসি। হ্যাঁ, নে খা। আজকে ইটিং শো করবো, আজকে আর চ্যালেঞ্জ করবো না, একটু আনন্দ করে খাবো। ভাতটা এই মাত্র নামালাম, গরম। মাংসটা গরম, ভাতটাও গরম। দারুণ, ভালো হয়েছে। গরম রে। কি বলি, ভিডিও শুরু হওয়ার আগে কাজ করে লঙ্কা খেও না তো এক গাদা। হ্যাঁ, লঙ্কা না, ভিডিওতে লঙ্কা শরীর খারাপ হয়, সবাই কমেন্ট করে দেখো না। লঙ্কা খেতে বুঝছিস না, আমাকে লঙ্কা খাইয়ে ছাড়বে। ওই দে লঙ্কা খাচ্ছে, তাই কতগুলো লঙ্কা নিয়েছে। কি কি শোনা? আরে চ্যালেঞ্জ না তো বাবা, আরে ইটিং। হ্যাঁ, কি সুন্দর ঝাল লেগেছে। উঠতে ঝালে। ঝাল ঝাল হেভি লাগছে। মটনের আলুটা হেভি লাগে। হ্যাঁ, মটন খায় না, এটা বমি করে ফেলবি তুমি।
আরেকটা নেই মটন। হ্যাঁ হাতাটা এনে দে না, চারটা ওখানে রেখে এসছি। হাতাটা কি রে, শেষ তোর খাওয়া হয়ে গেল? এ কি রে? কি হলো, দুজনে কুচু করছো কেন? পাল্টালো বল। হ্যাঁ আমার মটন খেতে আমি তো বিশেষ করে বিশাল ভালোবাসি ও, দুজনাই। কিন্তু অনেক দিন খাইনি, তারে বারণ করেছিল। আজকেও কম খেলাম। ওই জন্যই তো কম খেলাম। খাবি তো খা। না না খাও না। গোলমরিচের ঝাল। দাঁড়া বানিয়ে খাও। চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, খুব ঝাল জ্বলছে আর এমনি স্পাইসি করেছি, মুখের ভেতরটা। আবার গরম। এরপরে ওই চ্যালেঞ্জে ওই যে ওই যাবে তাকে ওই বড় চকলেট দেবে। ঠিক আছে বড় চকলেট দিতে হবে। হেরে গেছে। বল। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখাবো অন্য একটা ভিডিও নিয়ে। বাই বাই।